আমার নিবেদন কবি শেখ সাজ্জাদুল ইসলাম রচিত কবিতা বেশ্যার লাশ পাঠ করে শোনাচ্ছি সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোসফোস তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুন খেলা মুখস্তদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আঁধারে বেস্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না যে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালোককে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ মরা লাশের সুযোগ পেয়ে কাট মোল্লার মোল্লা সাহেব নায়েব রাসুল ঝাড়িয়া কয় পতিতা নারীর জানা যা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ দান নিয়াছ ঝোলাই তুমি বেটা নির্দোষার তবু আছে নিজেকে সেভাবে তোমরা তো বেটা দিন বেচে খাও ছচ্ছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশার দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসবে এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্য তের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারীর মুখোশ উবড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা